বসে যাচ্ছে এটাই শেষ। অসাধারণ খেলা, অসাধারণ কার্তিক চ্যালেঞ্জটা এসে পড়ছে। ওই 30 সেকেন্ডে যাবে বলে চেষ্টা করছে, দেখা যাক। দড়ির উপরে কার্তিক এখনো আছে। যে সমস্ত ব্যক্তিরা আমাদের ইচ্ছুক, আমাদের এখানে এসে নাম নথিভুক্ত করাবেন। আমরা খুব তাড়াতাড়ি খেলা স্টার্ট করে কার্তিক দড়ির উপরে ওঠে, আবার করে যায়, দড়ির উপরে ওঠে, আবার করে যায়। আবার চেষ্টা করছি যে দড়ির উপরে ওঠার। যাচ্ছে কার্তিক, আমাদের কার্তিক বিশ্বাস সুন্দরভাবে শেষ করলো। অনেক খুশি।